আসসালামু আলাইকুম। আজকে আমার পাখিদের নিয়ে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি নতুন একটা ভিডিও দিচ্ছি। আজকে আমার আগের পাখিটা আমি চেঞ্জ করেছি। আগে গ্রিন কালারের যে একটা মেল পাখি ছিল ওইটা আমি চেঞ্জ করেছি, কারণ আমার পাখি জোড়া নিচ্ছিল না। মিউটেশন অনুযায়ী পাখি জোড়া না নিলে প্রবলেম হয়, মারামারি করে একই খাঁচায়। যদিও তার অনেক দিন ছিল, তবুও আমার মনে হচ্ছিল যে ম্যাচ হচ্ছে না, তো আমি চেঞ্জ করলাম পাখি। আজকে আমার ফিমেলটার জন্য একটা রেইনবো মেইল এনেছি। দেখুন পাখিগুলো কি সুন্দর লাগছে, দুজনে ভীষণ মিলে যাচ্ছে, কালারগুলো অনেক সুন্দর। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। ধন্যবাদ।